পুরাণ কাহিনী অবলম্বনে সম্পূর্ণ পৌরাণিক পালা পূর্ণবতী পতিতা রসের বাজারে মনি সবাই আছে আমার আসরে মনি সবাই আছে আমার আসরে আজ আমি বড় ক্লান্ত বড় তৃষ্ণার্থ কোথা গেলে পাই বাড়ির সন্ধান কেউ কি নেই একটু বাড়ি আমাকে করাবে পান কি ঋষিবর বাড়ির সন্ধান আর কোথাও পেলে না বুঝি বাড়ির সন্ধানে একেবারে আসিয়াছ এই পতিতালয়ে আর আসবে নাই বা কেন এই গণ্ডকী পতিতা রূপ রসগন্ধে তোমার মতো কত মনীষীর মন টলে গিয়েছে তাই বাড়ির অছিলাই এসেছ আমার কাছে আমাকে প্রেম নিবেদন করতে তাই না রে নারী এত বড় স্পর্ধা সমাজের ইচ্ছিষ্টা নরকের কিনিকি বার বনিতা ঋষিকে দেখে প্রেমে আপ্লুত এই মুহূর্তে আমি দেবো তাকে চালাম অভিশাপ অভিশাপে আমি ভয় পাই না ঋষিবর অভিশাপের শেষ পরিণতি তো মৃত্যু তাই মৃত্যুকে দেখে আমার ভয় নেই ঋষিবর শুধু অভিশাপ দিয়ে আর সঙ্গে সঙ্গেই আমার মুক্তির উপায়টাও তুমি বলে দিও ঋষিবর আমার মুক্তির উপায়টাও তুমি বলে দিও বেশ তবে তাই হবে শোন শোন রে নরকের কিমিকি সমাজের উচ্ছিষ্টা পারবনিতা আজি হতে যত পুরুষ তোর কাছে করিবে গমন সেই সব পুরুষদের তুই স্বামী রূপে করিবি বরণ তবেই তুই পাবি ভগবান দর্শন তবেই তুই পাবি মুক্তি এটা কি গণ্ডকী নিবাস ও আজ গণ্ডকী পতিতার এত চাহিদা এক একে সবাই গণ্ডকী পতিতার খোঁজ করছে তুমি এসেছো বলে ফেলো কি বা এত আগমন বলে ফেলো ও তুমি তাহলে গণ্ডকী চিনতে পেরেছো তাহলে দূরে কেন এসো আমার গৃহে আসন গ্রহণ করো আচ্ছা গণ্ডকী বলো তুমি আমার কেমন ভালোবাসো কেন ঋষিবরের অভিশাপ হতে মুক্ত হতে একজন স্ত্রী যেমন তার স্বামীকে সেবা করে ঠিক তেমনি এই গণ্ডকী পতিতা আজকে তোমায় পতুর পেয়েই সেবা করবি আচ্ছা গণ্ডকী বলো তোমার আমার এই মিলনের মাঝে আমি যদি মারা যাই এই কথা তোমার আমার মিলনের মাঝে যদি তোমার মরণ হয় আমি তোমায় গাছে তিন সত্যি করছি তোমার মৃত্যুর সঙ্গে সঙ্গে তোমার এই সব চিতাই তোমার ওই জ্বলন্ত চিতাই আমিও নিজেকে দেব আহুতি দেব প্রাণ বিসর্জন
কি বিশ্বাস হচ্ছে না তাই না এই গন্ডকি পতিতাকে কেউ বিশ্বাস করে না গো আমার দেহটাকে সবাই চায় কিন্তু মনটাকে কেউ বুঝতে চায় না আমি সত্যি কথাই বলেছি কি হলো চুপ করে আছো একই এই হতে পারে না ওগো তোমরা কে কোথায় আছো ছুটে এসো ওগো তোমরা দেখো না আমার স্বামী যে আমাকে ছেড়ে চলে গেছে দাদা দেখো না দাদা আমার স্বামী যে আমাকে ছেড়ে চিরদিনের মতো হারিয়ে গেছে দাদা আমি আর কোনোদিন ওকে ফিরে পাবো না দাদা তোমরা একটু ওকে শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও না দাদা ওর সৎ কাজের ব্যবস্থা তোমরা আমাকে একটু করে দাও না পতিতা আবার পতি ও আমি পতিতা বলি আমি গণিকা বলি আমার কোনো পতি থাকতে পারে না তাই না দাদা আমি পার পড়ি তবে বেশ্যা বলি আমার কোনো মন বলে কিছু থাকতে পারে না তাই না দাদা আমি তোমাদের কাছে হাত জোড় করে বিনতি করছি দাদা ও যে আমার স্বামী তোমরা ওকে নিয়ে গিয়ে শ্মশানে সৎ কাজের ব্যবস্থা আমাকে করে দাও বেশ তুই যখন বলছিস ও তোর স্বামী তাহলে আমরা সবাই মিলে তোর স্বামীকে নিয়ে ওই শ্মশানেই চললাম অগপুরম দেব ভবন দেব এই মুহূর্তে প্রলয় বজ্র ঝড় বৃষ্টি দিয়ে এই চিতা নিভিয়ে দাও একই এ কোন অশন সংকেত এ কোন অশুভ লক্ষণ কেন আমার স্বামীর জ্বলন্ত চিতা নিভে গেল তবে কি আমার স্বামীর চিতাই আমাকে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করা হবে না ও গন্তর্যামী ভগবান সবাই আমাকে বলাবে পতিতা কিন্তু তুমি তো জানো ঠাকুর প্রতি প্রভাতে আমি তোমাকে ফুল জল অর্পণ না করে নিজে কোনোদিন জলগ্রহণ করি না তাই অন্তর্যামী তুমি আমায় কৃপা করো ভগবান ও অগ্নিদেব তুমি আমার স্বামীর চিতায় প্রচলিত হও ওই চিতাতে ঝাঁপ দিয়ে আমি প্রাণ বিসর্জন দিতে চাই পূজার থালা প্রসাদ দেখেছি ভক্তির বিদুনা বেথার ফুলে মালা হো যুগবতার শুনেছি ভক্তি কন্যা ভালো শুনেছি ভক্তির কন্যা শুনেছি ভক্তির কন্যা শুনেছি ভক্তির কন্যা শুনেছি ভক্তির অন্তর্যামী ভগবান সবাই আমাকে বলে আমি বার বনিতা এই পতিতার প্রতি তোমার এত দয়া ঠাকুর এই বার বনিতার প্রতি তোমার এত করুণা গণ্ডকি দয়াময়ী আমি যে ভক্ত দিন ভগবান ভক্তির লাগি কাঁদে মন প্রাণ ঠাকুর তাই আমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ বলো বলো কি বর চাও ও গোবিন্দ বর যদি আমাকে দিতেই হয় তুমি এই বর দাও প্রভু শুধু এ জন্মে নয় জন্ম জন্মান্তরে আমি যেন আমার বক্ষ মাঝেই তোমাকে আমি ধরে রাখতে পারি শুধু তুমি আমি দুলবো প্রেমের দোলাতে শুধু তুমি দোলাতে
পৃথিবীর মাঝে কোন নারী কি একা একা পতিতা হতে পারে পৃথিবীর কোন পুরুষ যদি কোন নারীর কাছে না আসতো তাহলে কি সে নারীকে গণিকা বলা যেত তাকে কি পার বনিতা বলা যেত প্রভু গণ্ডকি কোন পাপী বল নারী হয় পতিতা প্রকৃতি পীড়নে পুরুষ কেন হয় বিধাতা কোন পাপী বল নারী হয় পতিতা প্রকৃতি পীড়নে পুরুষ কেন হয় বিধাতা পুরুষের পঞ্চরু নিদুর্ষরু পুরুষের পঞ্চরু নিদুর্ষরু মনে পাপেতে তুলব প্রেমের দোলাতে তুলব প্রেমের দোলাতে প্রভু বেশ তাই হবে তোমারই মনস্কামনা আমি পূরণ করিব জয়াময় এই পৃথিবী মাঝারে তুমি গণ্ডকী পতিতা থেকে গণ্ডকী নদী হয়ে প্রবাহিত হবে প্রভু আর আমি তোমারই বক্ষ মাঝে শালগ্রাম শিলা হয়ে সারাটা জীবন রয়ে যাব অগযুগাবতার সবই তোমার করুণা প্রভু সবই যে তোমার করুণা কহিলাম তব কাছে চিরন্তন মানি শালগ্রাম শিলাসনে গণ্ডকী কাহিনী কহিলাম তব কাছে চিরন্তন মানি শালগ্রাম শিলাসনে গণ্ডকী কাহিনী পার পণি তাকে প্রভু দানিলে করুণা পদে ঠাই দাও পুরাও বাসনা পার পণি তাকে প্রভু দানিলে করুণা শ্রী পদে ঠাই দাও পুরাও বাসনা তব নাম ধাম রবে হরি দারতে তব নাম ধাম রবে হরি অগজশ্বতানন্দ তুলব প্রেমের দোলাতে তুলব প্রেমের দোলাতে হুম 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 হুম